ব্যাক টু আওয়ার চ্যানেল। আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনার সাথে। এখানে ঠাম্মু আছে আর আমি আছি। আমরা এখন বেরোবো। আমরা এখন রথের মেলায় যাচ্ছি। রথ এখন আজকে রথ নয়, রথ মেলাটা এখনো চলছে, কারণ রথের মেলা তো রথের দিন থেকে সোজা রথের দিন থেকে উল্টো রথের দিন পর্যন্ত থাকে। বুধবার হচ্ছে উল্টো রথ আর আজকে হচ্ছে রবিবার। আমরা ফুল ফ্যামিলি মিলে যাচ্ছি রথের মেলা ঘুরতে। এখানে আছে আমার বোন, আমি, বোন, ঠাম্মু আর এখানে মা। আমরা সবাই মাস্ক পরবো অফকোর্স। তো আপনাদের সাথে বেরিয়ে দেখা করছি। মা, বোন, আমি আছি আর এখানে ঠাম্মু আছে আর সামনে আছে বাবা। বাবা একদম সামনে থাকে। আমরা মাস্ক পরেছি, ঠাম্মু খালি পরেনি। ঠাম্মু বলছে আমি একটু পরে পরবো, এখন জাস্ট রাস্তায় আছি বলে মেলায় গিয়ে পরবো। মেলায় যেহেতু ভিড় হবে তাই জন্য আমরা মাস্ক পরে নিয়েছি। তো চলুন যাই। খুব সুন্দর হাওয়া দিচ্ছে এখানে। সকাল থেকে বৃষ্টি হয়েছে বলে ওয়েদারটা ভালো হয়ে গেছে, ঠান্ডা। আমরা গাড়ির জন্য ওয়েট করছি। এই যে আমরা সবাই আছি, সবাই আমরা বসে গেছি ট্যাক্সিতে। আমি একদম সামনে বসে আছি। যে কোথায় মেলাটা বসেছে এখনো পাচ্ছি না, এখন পড়ছে বৃষ্টি। বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে ঠাম্মু কিছু একটা করে আমরা যাচ্ছি, দেখছি কোথায় মেলাটা বসেছে। পার্কস্ট্রিটে এসেছি, দেখছি না পার্কস্ট্রিটে যে মেলাটা, যেখানে গ্রাউন্ডটা, যেখানে পার্কটা, ওখানে নেই, মেলা নেই। তো চলুন দেখি কোথায় গিয়ে পাই। মেলা খুঁজতে খুঁজতে জুডিওতে চলে এসেছি। জুডিওতে কিছু শপিং করছি, আপনাদের সাথে পরে শপিংটা শেয়ার করবো। এখন আমরা মেলা খুঁজে পাইনি এখনো, বাট জুডিওতে আছি, এখনো শপিং করছি। টি শার্ট শপিং করেছি, আপনাদের সাথে পরে শেয়ার করবো। বৃষ্টি চলে এসেছে, আমরা বেরোতে পারছি না। আমরা ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, বাট বেরোতে পারছি না, এত জোর বৃষ্টি চলে এসেছে। সো বেরিয়ে কথা বলছি, এখনো মেলায় যাওয়া হয়নি, আটকে গেছি। আমরা বেরোতে পারছি না, এত জোর বৃষ্টি পড়ছে বাইরে। কিছু একটা করে আমরা জুডিও থেকে বেরিয়ে বাজার কলকাতা এসেছি। এখানেও দেখি কিছু যদি কিনি বা কিছু না। সো এখন বাজার কলকাতায় আমরা ঘুরছি, একটু দেখছি। গাদা শপিং করলাম, মানে আজকে অনেক শপিং হয়েছে। তো আপনাদের সাথে শপিংগুলো পরে দেখাবো। এখন বৃষ্টি কমে গেছে, আমরা এবার একটু বেরোবো, মানে শপিংয়ে বিলিং করাচ্ছে, দিয়ে বেরোবো আমরা। আর ওখানে একটু পরে দেখা করছি। আমরা সবাই মিলে রোল নিয়ে নিয়েছি, সবাই মিলে রোল খাচ্ছি, দেখছেন সবাই রোল খাচ্ছি আমরা। হয়ে গেছে, শপিং হয়ে গেছে, আমরা ওই জন্য রোল নিয়ে বেরিয়ে গেছি, কারণ এত খিদে পাচ্ছিল। এখন এখানে বৃষ্টিটা কমে গেছে, আমরা ট্যাক্সিতে বসে গেছি। এবার আমরা বাড়ি ফিরছি। আজকে রথের মেলাতে ঘোরা হলো না, বাট শপিং হলো অনেক, কারণ এতবার বৃষ্টি চলে এসেছিল আর রথের মেলার জায়গাটাই খুঁজে পাইনি আমরা। তো এখন আমরা রোল খেতে খেতে বাড়ি যাচ্ছি। আপনাদের সাথে বাড়ি গিয়ে কী কী কিনলাম সেগুলো শেয়ার করবো। তো বাড়ি গিয়ে আপনার সাথে দেখা করছি। এইরকম বৃষ্টির মধ্যে ওয়েদারে, এখন বৃষ্টি থেমে গেছে যদিও, বাড়ি চলে এসেছি, চেঞ্জ করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি। আমাকে একদমই চেঞ্জ লাগছে, কারণ আমি সব কিছু খুলে দিয়েছি বলে। এবার আমি আপনার সাথে শেয়ার করবো আমরা কি কি কিনেছি, সেগুলো সব দেখাবো আপনার সাথে। তো চলুন দেখে নিই। তো আমি নিয়ে চলে এসেছি যারা কিনেছি। তো চলুন দেখে নিই। এখানে এত কিছু কেনা হয়ে গেছে আমাদের। আচ্ছা, ফার্স্ট থিং হচ্ছে এটা, এই ব্যাগ। এইটা আমরা কিনেছি জুডিও থেকে। ভীষণই কমফোর্টেবল, মানে ভীষণই স্পেসিয়াস ব্যাগ। আর এটা নিয়ে যাওয়া খুব ভালো, মানে খুব কমফোর্টেবল নিয়ে যেতে। কাঁধে দাগ হয়ে যাবে না, লাগবে না। আর কাপড়টা হচ্ছে সিনথেটিক কাপড়। তো এটা নিয়েছি একটা। আচ্ছা, সেকেন্ড আসছে আমার বোনের একটা স্কার্ট। এটা আমরা নিয়েছি বাজার কলকাতা থেকে। এই যে এই স্কার্টটা নিয়েছি বাজার কলকাতা থেকে আমার বোনের জন্য, সুন্দর লাগছে আর ওর খুব পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি ওর স্কার্ট খুব পছন্দ, তো ওই স্কার্টটা নিয়েছি। আর ওর সাথে ম্যাচিং নিয়েছি এই টপটা, মানে ও আর কি চুজ করেছে ওর সাথে ম্যাচিং এর এটা। অ্যান্ড নেক্সট আসছে আরেকটা টপ। এটা হচ্ছে আরেকটা টপ, এটা হচ্ছে আমার একটা টপ, দেখছেন।
এটা আমার একটা টপ, এটা আমি নিয়েছি জুডিও থেকে। আর আরেকটা আছে, এটা হচ্ছে আমার বাবার একটা টি শার্ট, এটা হচ্ছে বাজার কলকাতা থেকে নিয়েছি আমরা। আরেকটা আছে টি শার্ট বাবার, এটাও নিয়েছি বাজার কলকাতা থেকে। নেক্সট আসছে একটা আরেকটা টি শার্ট, যেটা আমরা বেশিরভাগ টি শার্টসই নিয়েছি, এটা টপ আর কি, এটা আমি নিয়েছি বাজার কলকাতা থেকে। আচ্ছা, আরেকটা আছে, এটা হচ্ছে একটা হাফ প্যান্ট, এটা বাবা বাড়িতে পরার জন্য নিয়েছে বাবার, এটাও বাজার কলকাতা থেকে। অ্যান্ড এটা হচ্ছে একটা লেগিংস, যেটা আমি নিয়েছি, এটা আমার খুব পছন্দ হয়েছে, ডিজাইনটা দেখছি খুব সুন্দর, এইটা নিয়েছি আমি বাজার কলকাতা থেকে আমার জন্য। অ্যান্ড আরেকটা আছে টি শার্ট, এটা আমি বাজার কলকাতা থেকে নিয়েছি, এই যে দেখছেন। এগুলো অ্যাপ্রক্সিমেটলি ক্রপ ঠিক না, বাট কাইন্ড অফ। সো মানে সরি, এটা বাজার কলকাতা না, এটা জুডিওর, এটা আমি মানে বাজার কলকাতা বলতে বলতে ভুলে গেছিলাম। অ্যান্ড নেক্সট আছে একটা জুডিও থেকে আইলাইনার, এটা নিয়েছি আমি একটা, আমার আইলাইনার শেষ হয়ে গেছিলো, সো আমি এটা নিয়েছি। আরেকটা নিয়েছি বিউটি ব্লেন্ডার, যেটা আমার কাছে ছিল না, বাট আমার খুব দরকার ছিল, কারণ আমি ডান্স প্রোগ্রামসে মেকআপ করি, তো সেই টাইমে লাগে, সো একটা নিয়েছি বিউটি ব্লেন্ডার। আরও কালার ছিল, আমার এই কালারটা পছন্দ হলো। আর নিয়েছি ওয়েট ওয়াইপস, আমাদের ওয়েট ওয়াইপসটা শেষ হয়ে গেছিলো, সেটা নিয়েছিলাম। অ্যান্ড দিস ইজ অল, আমরা এগুলোই নিয়েছি, বাট শপিংটা হচ্ছে অনেক কিছু। আমরা মা আর ঠাম্মুর জন্য খালি কিছু নেওয়া হয়নি, তাছাড়া আমরা সবাই নিয়েছি, আমি, আমার বোন, আমার বাবা। মা আর ঠাম্মু নেওয়া হয়নি। সো আজকে আপনার সাথে একটু পরে দেখা করছি। আর বাড়াচ্ছি না এখানে, আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানে এন্ড করে দেবো। এখন বাজছে 8:15, বেশি রাত্রির হয়নি, বাট স্টিল আমরা খুব টায়ার্ড। আমরা রোল খেয়েছি, বড় রোল ছিল, ওই জন্য খেয়ে পেট ভরে গেছে, এখন যদি খাবো রাত্রিবেলা, বাট তার আগে তো এখন কিচ্ছু না। তো এখন আমরা খুব টায়ার্ড, আমরা এখন শুয়ে পড়বো, একটু রেস্ট করব। আজকে আমাদের রাতের মেনুতে আছে ডিমের কারি আর রুটি। সো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, অনেকদিন পর এই ব্লগটা আমরা করলাম। সো এই ব্লগটা আপনারা নিশ্চয়ই যদি আপনারা এনজয় করে থাকেন ব্লগটাকে, তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। সো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, টেক কেয়ার, বাই বাই।